আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু স্বপ্নিল ব্লগস। হ্যালো ফ্রেন্ডস, যারা বলতেছিলেন ভাই আপনি অনেকদিন যাবত আইটি বিষয় নিয়ে কোনো কাজ করতেছেন না, তো তাদের জন্য আমরা আজকে চলে আসলাম এলিফ্যান্ট রোডের সুবাস্ত মার্কেটে আর কি। তো আজকে আপনাদেরকে 25,000 টাকার নিচে একটা পিসি বিল করে দেখাবো এবং এই পিসি বিলের ভিতরে যেই স্পেকগুলো থাকবে সবগুলো দেখাবো। একটা পিসি বিল করতে কি কি প্রয়োজন হয়, এখানে কিন্তু একটা RGB কেচিং আছে, RGB কিন্তু মাউস এবং কিবোর্ড রয়েছে, দেন কিন্তু মনিটর আছে। তো চলুন গাইস, আমরা এই প্যাকেজটার ভিতরে যেই কালেকশনগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে রাসেল ভাইকে। তো রাসেল ভাই মূলত আমাদেরকে এই স্পেকগুলো জানানোর চেষ্টা করবে। বন্ধুরা, এই পিসিতে কিন্তু আমরা প্রথমে ইউজ করব একটা Core i5 এর প্রসেসর। এটা কিন্তু Core i5 এর 6th জেনারেশন একটা প্রসেসর। যারা মূলত এডিটিং করতে চান তাদের জন্য কিন্তু প্রসেসরটা একটু ভালো লাগে, এজন্য আমরা চেষ্টা করেছি সবচেয়ে ভালো কনফিগারেশনের একটা প্রসেসর যেন দিতে পারি। তো ইন্টেলের Core i5 6th জেনারেশনের এই প্রসেসরটা দিচ্ছি আমরা, আর এই প্রসেসরটার সাথে আমরা দিব একটা মাদারবোর্ড। এবার আপনাদেরকে মাদারবোর্ডটা দেখাচ্ছি। গিগাবাইটের একটা মাদারবোর্ড H110M DS2। বন্ধুরা, মূলত আমাদের আগের সব পিসিতে কিন্তু আমরা DDR3 ইউজ করতাম, আর সেই র্যামগুলোর কিন্তু বাস স্পিড আমরা পেতাম সর্বোচ্চ 1600 মেগাহার্টসের। বাট গিগাবাইটের এই বোর্ডটাতে কিন্তু আমরা র্যাম ইউজ করবো DDR4, আর আমরা সবাই জানি DDR4 এর সর্বনিম্ন বাস স্পিড হয় 2400। সো আপনারা বুঝতেই পারছেন গাইজ যে কি পরিমাণ স্পিড আমরা পাবো এই পিসির মধ্যে। তো মূলত H110M DS2 গিগাবাইটের এই বোর্ডটা দিয়ে আমরা পিসিটা বিল করব। এরপরে আমরা চলে যাব স্টোরেজে। আমরা স্টোরেজ ইউজ করব এই পিসিতে র্যামেস্তা ব্র্যান্ডের। আপনারা সবাই জানেন SSD ড্রাইভে কিন্তু স্পিড পাওয়া যায় অনেক ফাস্ট। নর্মাল হার্ড ডিস্ক থেকে কিন্তু এই SSD স্পিডগুলো অনেক থাকে। রিড রাইট স্পিড কিন্তু আমরা অনেক ভালো পাই এগুলাতে। আর আরেকটা স্পেশাল ব্যাপার হলো, নর্মালি যারা হার্ড ডিস্ক ইউজ করেন পিসির মধ্যে তারা একটু চেষ্টা করবেন SSD ইউজ করতে, কারণ SSD ইউজ করলে কিন্তু 10 টাইম ফাস্টার কাজ করবে আপনার পিসিগুলো। র্যামেস্তা 256 একটা SSD দিয়ে আমরা এই পিসিটা ইউজ করতেছি। আর এরপরে আমরা ইউজ করব এই পিসিতে একটা জোহর ব্র্যান্ডের DDR4 এর 8GB 2400 মেগাহার্টসের একটা র্যাম। আর মোটামুটি হিটসিঙ্ক দেওয়া থাকবে এই র্যামটার মধ্যে, যার কারণে কিন্তু লং টাইম পিসিটা ইউজ করলেও কিন্তু হিট হবে না। তো হিটসিঙ্ক থাকার দরুন আমরা কিন্তু জোহরের এই র্যামটা চুজ করেছি এই পিসির জন্য। বন্ধুরা, আমরা আগেই বলেছি এই পিসিটাতে আমরা ইউজ করব এডিটিং এর জন্য। তো এডিটিং পারপাসের জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় হিটসিঙ্ক সহ র্যামগুলো নেওয়ার জন্য। আমরা এরপরে চলে যাব পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে। এই পিসিতে আমরা ইউজ করব MCTech-এর একটা পাওয়ার সাপ্লাই। নর্মালি এটা একটা গেমিং পাওয়ার সাপ্লাই। তো এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, আর পাশে যে ক্যাসিংটা আপনারা দেখতে পাচ্ছেন মূলত এটা একটা 8GB ক্যাসিং। আর বর্তমান যুগের এই ইয়াং জেনারেশন কিন্তু চেষ্টা করেন যে তার পিসিতে কি কি প্রোডাক্ট ইউজ করা হয়েছে সেগুলো একটু বাইরে থেকে শো অফ করতে, যার কারণে পাশ থেকে কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে এবং বাইরে থেকে কিন্তু সব কিছু দেখা যাবে যে ভিতরে কি কি আছে। তো এই কেসটা আমরা দিচ্ছি। সামনে 3টা ফ্যান পাওয়া যাবে RGB লাইটের। সো 3টা ফ্যান থাকার কারণে কিন্তু পিসিটা লং টাইম চললেও কিন্তু ঠান্ডাই থাকবে। আর এটা কিন্তু আপনার ভালো মানের একটা কেসিং, V1 হলো এর নাম। আচ্ছা, আর এই কেসিংয়ে কিন্তু আমরা একেবারে উপরে কিন্তু USB 3.0 এবং 2.0 দুই ধরনের পোর্টই কিন্তু পেয়ে যাব। চাইলে হেডফোন কিংবা মাইক্রোফোনও কিন্তু আমরা কানেক্ট করতে পারবো এই কেসিংয়ে। পাশাপাশি যদি আমরা এই পিসিতে কি মনিটর ইউজ করছি সেটা আপনাদেরকে দেখাই। এটা ইসোনিক ব্র্যান্ডের LED একটা 19 ইঞ্চি মনিটর। নর্মালি আমরা এডিটিংয়ের জন্য কিন্তু আমাদের টাইমলাইনগুলো একটু বড় হয়, সেজন্য কিন্তু আমরা 19 ইঞ্চি LED মনিটর দিয়েছি এখানে। আর ইসোনিক ব্র্যান্ডটা ইতিমধ্যে বাংলাদেশে বেশ কিন্তু জনপ্রিয়। সো আমাদের বাজেট যেহেতু টাইট, সেহেতু আমরা চেষ্টা করেছি এই বিল্ডের মধ্যে একটা 19 ইঞ্চ মনিটর রাখার জন্য। তো এরপরে আমরা কিন্তু এই পিসিতে দিব একটা 8GB কিবোর্ড মাউস V1 ব্র্যান্ডের। নর্মালি আগে বলেছি ইয়াং জেনারেশনের পছন্দ একটু 8GB থাকে, সেজন্য গেমিং একটা কিবোর্ড দিব V1 এর, যেটাতে 8GB কিবোর্ড মাউস আপনারা পেয়ে যাবেন। আর এরপরে এই পিসিতে কিন্তু থাকছে। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল কম্পোনেন্ট। মোটামুটি আমরা এইগুলা দিয়ে সাজিয়ে পিসির যে কস্টিং এসেছে সেটা 23,900 টাকা। তো মোটামুটি 24,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই পিসিটা পেয়ে যাবেন। যারা রিকোয়েস্ট করতেছিলেন এডিটিং পিসির ভিডিও দেওয়ার জন্য 25,000 টাকার নিচে, আশা করতেছি এই ভিডিওটা তাদের জন্য অনেক পারফেক্ট হবে। তো যাদেরই এরকম একটা পিসি লাগবে অবশ্যই কিন্তু চলে আসবেন লিনাক্স আইটি সলিউশনে। তো যারা মূলত কম্পিউটারের যাবতীয় পার্টসগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারি দামে এখান থেকে কিনতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে অসংখ্য ডিজাইনের কিন্তু ক্যাচিংগুলো আছে, মাদারবোর্ড আছে, তারপরে কিন্তু এখানে মাউস আছে, কিবোর্ড আছে, তারপরে গ্রাফিক্স কার্ড আছে, প্রসেসর আছে, সবগুলোই পাওয়া যাচ্ছে এখানে সুলভ মূল্যে। আর ল্যাপটপে কিন্তু চার্জার, অ্যাক্সেসরিজ সবগুলো এখানে অ্যাভেলেবল রয়েছে। তো আপনারা কিন্তু পাইকারি দামে এখান থেকে পারচেজ করতে পারবেন। আর এই জন্য অবশ্যই আমি ওনাদের নাম্বার দিয়ে দিয়েছি আমার ডেসক্রিপশন বক্সে। এছাড়াও কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন। তো যারা মূলত এর থেকেও মানে পিসি আপডেট করতে চাচ্ছেন, মানে বাজেট বাড়িয়ে, অথবা এর থেকে লো রেঞ্জের পিসি বানাতে চাচ্ছেন, তারা কিন্তু বানাতে পারবেন। জাস্ট আমরা একটা আইডিয়া দিয়েছি, তো সেই আইডিয়া অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে পিসি বানাতে পারবেন। আর ওনাদের শপে ব্যানারটা হচ্ছে যে এটা দেখে নিন একবারে। আর তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটি ছিল আজ পর্যন্ত। জানি না আপনাদের কাছে ব্লগটি কেমন লেগেছে। প্লিজ গিভ মি থামস আপ এন্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই চ্যানেল। স্টে উইথ মি ফর মোর নিউ আপডেট। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।